গাইস, এটা একটা ঘের, এটা একটা ঘের, এখানে মাছ হয়। তাহলে এইটা কি? ঘেরের পাশে এইটা কি? এইটা হচ্ছে এই ঘের যেন চোর না আসে, যেন এই ঘেরে কোনো প্রকার হামলা না করতে পারে, ঘেরের মাছগুলো যেন চুরি না হয়, তার জন্য এখানে কিন্তু রাত্রে যাপন করে। তো এই ঘেরের মালিক কিন্তু রাত্রে এখানে থাকে। তো এই শীতের ভিতরে এইখানে থাকাটা আপনাদের কাছে কেমন মনে হয়? তারপরেও কিন্তু এখানে থাকতে হবে, কারণ এইখানে একটা ঘেরের মালিকের স্বপ্ন। এই পানির ভিতরে একটা ঘেরের মালিকের স্বপ্ন। এই পানির ভিতরে ঘেরের মালিকের একটা স্বপ্ন আমি আপনাদেরকে দেখাই। এই পানির ভিতরে কিন্তু ঘেরের মালিকের স্বপ্ন। এই পানিতে ঘেরের মালিকের স্বপ্ন, এখানেই মাছ। আর এই মাছ কিন্তু বছর শেষে বিক্রি করে এই মালিক কিন্তু যে লাভটা হবে সেটা দিয়ে তার সংসার চালাবে। এই পাশে কিন্তু বড় ধান বিল বলে, আমাদের এলাকায় বিল বলে, অনেক জায়গায় বলে বড় মাঠ। এটা হচ্ছে আমাদের এলাকায় বড় বিল বলা হয়। এটা কিন্তু অনেক বড় একটা বিল। তো আপনাদেরকে যেটা দেখাতে চেয়েছিলাম সেটা হলো এইটা, যে ঘেরের পাশে এই ঘরটার কাজ কি? এই ঘরটার কাজ হলো ঘেরের মালিক তার স্বপ্নকে পাহারা দেয়। ঘেরের মালিক তার স্বপ্নকে পাহারা দেয়। এটাই হচ্ছে এই ঘরের কাজ। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ওইখানে যে আটল, ওইটাতে মাছ ধরে।